দেখো পর্দার মধ্যে দিয়ে উকি মাছে টুকি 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 কই রে টুকি। বাবা পালাই আমি, আর এক্ষুনি আমার গায়ে চলে আসবে ও। গায়ে উঠলে আর নামতে চাইবে না। এবার রান্না বান্না আমার সব বন্ধ করে দেবে। পালাই আমি। সোনামা তুমি সোনামা, তুমি এখানে চলে এসো, আমার কাছে চলে এসো সোনামা। সোনামা সোনামা তুমি বিয়েটাকে একটু করে নাও। সোনামা মামা এর হাতে করে একটু করে নাও না। সোনামা তুমি এখানে কি করছো সোনামা? কে না হাত দেবো মা? আয় কোলে বস। আয় সোনামা সোনামা আয় এখানে আয়, এখানে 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 বসো, এখানে আসো সোনামা। এখানে বসো, এখানে এখানে সোনামা, এখানে বস, এখানে বস। গৌকে বসতে হবে না। বস এখানে বস সোনামা। সোনামা এখানে আয়, এখানে এখানে বসো, এখানে এখানে বসো, এখানে বসো সোনামা। আসো এটা গোগো বসেছে, এটা টুকলু বসছে, তুইও বস। ও মা আজকে আজকে একটু সোনামাকে নিয়ে আজকে ঘুমাবে। সোনামা সোনামা এবার ঢুকে যাও, এখানে ঢুকে যাও, যাও। হাত দেবো? হাত দেবো না, মেরে দেবে, কামড়ে দেবে টুকলু না। হয়েছে সোনামা ঢোক ঢোক, সোনামা ঢুকে পড়ে। এবার বন্ধ করেছে ভিডিও। সোনামা এ সোনামা এবার ঢুকে পড়ো, এখানে ঢুকে পড়ো, ঢোকো, যাও চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও সোনামা। ও তোমাকে ছেড়ে যাবে না, হয়ে গেছে। ও তোমাকে টুকলু পা সরা, তোর কামড়ে দেবে কিন্তু। এই সোনামা ঢোক ঢোক ঢোক, ওকে বলবো না, নালে তোমারে এমন ছোবল দেবে, সাপের মুঠে ছোবল দেয়। সোনামা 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 ও সোনামা এবার ঢুকে পড়ো, এখানে ঢুকে পড়ো, এবার ঢুকে পড়ো, যাও। এই দেখো সোনামা খাঁচার থেকে বেরিয়ে কি করছে দেখে নাও। সোনামা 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 টুকলু সোনামাকে কিছু বলো, সোনামাকে বলো এই নিচে নাম, জোরে বলো, বলো এই নিচে নাম। ছাতা দিয়ে মারবে সোনামাকে, ছাতা দিয়ে মারবে সোনামাকে। কেন সোনামা কি করেছে? সোনামা তোমাকে আপ্পা দেয় না? সোনামা তোমায় কামড়ে দেয়? মারবে ওকে? এই সোনামার নাম, আমার কোল থেকে নাম, সোনামা না। সোনামা তোমার কোনোদিন নামবে না, বসে পড়েছে। ওরে আমার তো ভয় করছে, আমার গা ঠোঁটে হাত দিলে আমাকে। দেখো সোনামা কি করছে, সোনামা আমার গায়ের মধ্যে বসে আছে। সোনামা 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 আমার সোনামা কই কই সোনামা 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 কই কই সোনামা সোনামা কই। এখন হচ্ছে রাত হচ্ছে 11:30 বাজে, আমার সকালবেলা হচ্ছে 5:30টার সময় ঘুম থেকে উঠতে হয়। এ দেখো সোনামা এখন হচ্ছে গায়ের মধ্যে বসে আছে, আর এই হচ্ছে ওই যে দেখো উড়ে গেছে। কি হলো কি হলো কি হলো
এই দেখো সোনামা বসে আছে। সোনামা, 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 আয় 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 আয়, সোনামা, সোনামা, সোনামা কই, কই আমার সোনামা কই, কই, কই আমার সোনামা। কি হয়েছে সোনামা? আমার সোনামা, আমার সোনামা কই? লাগ হয়েছে আমার উপর, আমার উপর লাগ হয়েছে, আমার উপর লাগ হয়েছে সোনামা। আমার সোনামা কই? টুলু, সোনামা কই? সোনামা আমার পিঠে উঠেছে, তুমি আমার কাছে আসবে না? কামড়াস না, কামড়াস না সোনামা, কামড়াস না। ও ও সোনামা কামড়াস না। কি গো, বাঁচাও আমাকে, কি গো কামড়াচ্ছে। আরে আমি কিছু করিনি, আমার পিঠের উপর উঠে আমাকে কামড়াচ্ছে। আউ, বাঁচাও, কামড়াচ্ছে। ছাড় আমাকে, কামড় দিচ্ছে শুধু। ও ও, কামড়াস না। এই ঝামেলা পাকিয়ে না দেবে নাম সোনামা, নাম। এর জন্য আমি একে বের করি না, বের করলেই গায়ের মধ্যে উঠবে। কিরে নাম? সবাই দেখো, দর্শকরা দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য। এই যে সোশ্যাল মিডিয়াতে ছবি দেবে বলে, সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও করছে। আমি একজন ফেমাস হয়ে গেছি। বাবা পিছনে হাত দিলেই দেখছে। সোনামা নাম, নামবি না? তাহলে বসে থাক আর কি। টুকলু কিছু বল তো, সোনামা নামছে না, কিছু বল, সোনামাকে নামতে বল। পাপু পাপু দিলে নামবে? সোনামাকে একটু নামতে বল, দেখি কি করে নামাতে পারি। মনে হচ্ছে আজকে আর আমি রান্না বান্না করতে পারবো না, আমার জামার মধ্যে ঢুকে যাবে। আরে দেখো টুবলু এখন কি করছে সোনামাকে দেখে। টুবলু নিজের হাগিজ নিয়ে ভাবছে আমি কি, একটা জিনিস বলবো, তোমরা তো ভাবছো আমরা মিথ্যে কথা বলছি যে এখন 11টা বাজে। বিশ্বাস যদি না হয় ওইখানে ঘড়িতে 11টা কি 11:30 বাজে, রাত্রিবেলায় 11:30 বাজে। দেখো ভালো করে দেখিয়ে দাও। আর এখন দেখো সোনামাও ঢুকছে না খাঁচার মধ্যে। আজকে আমরা সারাদিন পেরিয়ে যাবো। ওই দেখো ওখানেই বসে রয়েছে, যে টুবলু শোবে বলে হাগিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর টিয়াকে না হাগিস পড়াবে, সোনামা বলছে আমার সাথেই ঘুমাবে আজকে। কি করা যায় মা আজকে? সোনামা হাগু করে দেবে, তাই টুবলু সোনামাকে কি পড়াবো? হাগিস পরিয়ে দেবো? কি পড়াবো সোনামাকে? এটা কি? হাইস?